ছোট্ট বন্ধুরা, আড়ম্বর টিভিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা লং সাউন্ড অফ ভাওয়েলস উইথ ওয়ান কনসোনেন্ট মানে একটি কনসোনেন্ট দ্বারা ভাওয়েলের দীর্ঘ উচ্চারণ কীরকম হয় সেটা সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। আমরা আগে লিখে নেব কনসোনেন্টের সাথে ভাওয়েল একে একে লিখে নেব। একটি কনসোনেন্ট তার সঙ্গে সব ভাওয়েলগুলিকে একে একে লিখে নেব। তারপরে আমরা কিভাবে তাদের উচ্চারণ হয় সেটা সম্বন্ধে আলোচনা করব। চলো লেখা যাক। বি এ বি ই বি আই বি ও বি ইউ বি ওয়াই ডি এ ডি ই ডি আই ডি ও ডি ইউ ডি ওয়াই এফ এ এফ ই এফ আই এফ ও এফ ইউ এফ ওয়াই জি এ জি ই জি আই জি ও জি ইউ জি ওয়াই এইচ এ এইচ ই এইচ আই এইচ ও এইচ ইউ এইচ ওয়াই জে এ জে ই জে ও জে আই জে ও জে ইউ জে ওয়াই এল এল এ এল ই এল আই এল ও এল ইউ এল ওয়াই এম এ এম ই এম আই এম ও এম ইউ এম ওয়াই এন এ এন ই এন আই এন ও এন ইউ এন ওয়াই পি এ পি ই পি আই পি ও পি ইউ পি ওয়াই আর এ আর ই আর আই আর ও আর ইউ আর ওয়াই এস এ এস ই এস এস আই এস ও এস ইউ এস ওয়াই টি এ টি ই টি আই টি ও টি ইউ টি ওয়াই
ভি এ ভি ই ভি আই ভি ও ভি ইউ ভি ওয়াই। ডব্লু এ ডব্লু ই ডব্লু আই ডব্লু ও ডব্লু ইউ ডব্লু ওয়াই। ওয়াই এ ওয়াই ই ওয়াই আই ওয়াই ও ওয়াই ইউ। আর ওয়াই ওয়াই হবে না। ঠিক আছে, এবারে দেখা যাক এদের উচ্চারণগুলো কি কি। আমরা প্রতিটা কনসোনেন্টের সাথে প্রত্যেকটা ভাওয়েলকে একে একে লিখেছি এবং তাদের উচ্চারণটা কি আমরা এখন আলোচনা করব। ঠিক আছে, প্রথমে বি এ, বি এটা হবে বে, তারপরে বিই বি, তারপরে বিআই বাই, তারপরে বিও বো, তারপরে বিইউ বিউ, বিওয়াই বাই। সেরকম ডিএ ডে, ডিই ডি, ডিআই ডাই, ডিও ডো, ডিইউ ডু, ডিওয়াই ডাই। এফএ ফে, এফই ফি, এফআই ফাই, এফও ফো, এফইউ ফিউ, এফওয়াই ফাই। জিএ গে, জিই গি, জিআই গাই, জিও গো, জিইউ গু, জিওয়াই গাই। এইচে হে, এইচে এইচি হি, এইচআই হাই, এইচও হো, এইচইউ হু, এইচওয়াই হাই। জে জে, জেই জি, জেআই যাই, জেও জো, জেইউ জু, জেওয়াই যাই। এলএল লে, এলি লি, এলাই লাই, এলো লো, এলিউ লু, এলোয়াই লাই। এমএ মে, এমি মি, এমআই মাই, এমও মো, এমইউ মু, এমওয়াই মাই। এনএ নে, এনি নি, এনআই নাই, এনও নো, এনইউ নু, এনওয়াই নাই। পিএ পে, পি পি, পিআই পাই, পিও পো, পিইউ পু, পিওয়াই পাই। আরে রে, আরি রি, আরাই রাই, আরো রো, আরিউ রু, আরওয়াই রাই। এসে সে, এসি সি, এসআই সাই, এসও শো, এসইউ সু, এসওয়াই সাই। টিএ টে, টি টি, টিআই টাই, টিও টো অথবা টু, টিইউ টু, টিওয়াই টাই। ভিএ ভে, ভিই ভি, ভিআই ভাই, ভিও ভো, ভিইউ ভু, ভিওয়াই ভাই। ডব্লিউএ ওয়ে, ডব্লিউই উই, ডব্লিউআই উই, ডব্লিউও ও, ডব্লিউইউ উ ইউ, ডব্লিউইউ ইউ, ডব্লিউওয়াই ওয়াই। ওয়াইএ এ, ওয়াইই ই, ওয়াইআই ওয়াই, ওয়াইও ও বা ইও, ওয়াইইউ ইউ, ওয়াইওয়াই হয় না। ঠিক আছে, তাহলে প্রতিটা কনসোনেন্টের সাথে, প্রায় প্রতিটা কনসোনেন্টের সাথে প্রতিটা ভাওয়েলকে আমরা একে একে বসালাম এবং তাদের কীরকম উচ্চারণ হয় সেই উচ্চারণটা জানলাম। প্রথমটা হবে এইভাবে সুর দিয়ে, বে বি বাই বো বু বাই, ডে ডি ডাই ডো ডু ডাই। এইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত উচ্চারণগুলি হবে। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে এবং
অনেক শেয়ার করবে। ঠিক আছে, আজকের মতো রইল। ধন্যবাদ তোমাদেরকে।